खबर आसनसोल हिंदी स्पॉन्सर्ड बाय एसके इंफोकॉम। कोहिनूर अपार्टमेंट, सीधे बढ़ते हैं खबरों की ओर। गुरुवार हीरापुर थाना अंतर्गत 8 नंबर बस्ती इलाके में एक युवक बिल्का में चल रहे फुटबॉल टूर्नामेंट में भाग लेने के लिए पिकअप वैन से जा रहे थे, तभी एक गाड़ी और बाइक को बचाने के क्रम में पिकअप वैन पलटी खा गई। स्थानीय लोगों की मदद से सभी युवकों को आसनसोल जिला अस्पताल ले जाया गया, जहां 12 युवकों का इलाज चल रहा है और 12 वर्षीय अतिशित बावड़े को डॉक्टर ने मृत घोषित कर दिया। হয়েছিল কি, আমরা খেলা দেখতে যাচ্ছিলাম, আমাদের খেলা ছিল ডিগা রানিগা, তো আমরা যাচ্ছিলাম, তো সামনের দিকে একটা অটো পাস হচ্ছিল, তো আমাদের গাড়ি বেশি স্পিডে না, স্পিডে ছিল মনিবার, তো আমাদের যখন পার করেছিলাম তো একটা চাকা গাড়িটাতে পড়ে গেছে, বাস আমাদের উপর গাড়ি তো কি গাড়ি ছিল তোমাদের? আমরা ছোট হাতি টাটা এসি। কতজন ছিল তোমরা? আমরা কম সে কম 20 থেকে 25 জন। 20 থেকে 25 জন। সিমলিয়া কা আধা লড়কা আমরা ওই পেতে। আচ্ছা। আধা জ্যাদা। কজন ভর্তি আছে? यहाँ पे कम से कम 15-16 टा भर्ती है, हम लोग को थोड़ा थोड़ा छोड़ना है, कमर उमर में लगा है, हम लोग अभी ठीक है। और एक जन बोल जी मारा? एक जन डेट कर दिया। की नाम आचो? आस्तिक बावरी। बॉयस को तो चिलो जानो कुछ उम्र कितना होगा? वही 10-12, ज़्यादा उम्र नहीं था, बच्चा ही, हम लोग उधर की हो जी। এরা ওই ডিহিকা গ্রামে ফুটবল টুর্নামেন্ট ছিল, এদের আজকে মানে লিগ খেলা ছিল, এরা যাচ্ছিল, ওই মোটামুটি একটা টাটা প্রায় 20-22 জন মতন ছিল, তো গাড়িটা ঠিক ওই আমাদের বড়দিঘার যে মোড়টা আছে, যেটা বাইপাস মোড়, বাইপাস মোড় থেকে বাঁ দিকে টার্নিং নিয়ে কিছুটা যেতে গিয়ে একটা সরু রাস্তা ছিল, একটা বাইক ডান দিক থেকে আসছিল, ওই বাইকটাকে সাইড সরাতে গিয়ে গাড়িটা পাল্টি খেয়ে যায়, টাটা এসে গাড়ি পাল্টি খেয়ে যায়, পাল্টি খেয়েছিল, পাল্টি খাওয়াতে একজন স্পট ডেড হয়ে গেছিল বাচ্চার ছেলে, আর আর বাকি না প্রায় 18-19 জন অ্যাডমিট হয়ে গেছে। रेलवे अधिकारियों की पत्नियों द्वारा स्वचालित महिला समिति अब समाज सेवा मूलक कार्य करने जा रही। गुरुवार को बेल अकेडमी के छात्रों के बीच चादर, तकिया, कवर, कंबल आदि वितरण किया गया। यहां मुख्य रूप से उपस्थित थे DIM श्री मिश्रा की धर्मपत्नी भारती मिश्रा। उन्होंने कहा कि सिर्फ इस संस्था में नहीं, मुक्तांगन सहित और कई संस्थाओं में भी हम लोग इस तरह के कार्य की मदद कर रहे हैं। खबर आसनसोल में फेल हो चुका है ब्रेक का, बने रहिए खबरों के साथ। हेल्थ इज रियल वेल्थ, अच्छी सेहत ही सच्चा धन है, और सेहत को रखना हो तंदुरुस्त तो पावर हाउस जिम ज्वाइन करें। परफेक्ट फिटनेस सेंटर फॉर लेडीज एंड जेंट्स, पावर हाउस जिम, डिफाइनिंग फिटनेस, एक्सपीरियंस ट्रेनर द्वारा योगा, पर्सनल ट्रेनिंग, स्टेट ऑफ आर्ट इक्विपमेंट, न्यूटिल्स US, सोना एंड स्टीम, एरोबिक्स, कार्डियो की ट्रेनिंग दी जाती है। सेहत को लेकर महिलाएं भी सजग हो चुकी हैं, तो फिर पूरे स्वच्छ और सुंदर वातावरण में अभिज्ञ ट्रेनर द्वारा अपने फिटनेस का रखे ख्याल। आज ही एडमिशन ले, हमारे यहाँ ईयरली मेंबरशिप पे स्पेशल स्कीम चल रहा है। ज्वाइन फॉर बेस्ट एंड बेटर हेल्थ, पावर हाउस जिम, जीटी रोड, रामबंधु तालाव, कैनरा बैंक बिल्डिंग, आसनसोल। कॉल करें 9832255056 पर। इंसान की पहचान उसके घर से होती है, और घर की पहचान उसके दरो दीवार से, दीवारों की पहचान तो रंगों से ही होती है। रंगों का दूसरा नाम है टिकमी पेंट।
जिंदगी को रंगीन बनाने के लिए टेक मी पेंट का ही इस्तेमाल करें। SRP इंडस्ट्री का टेक मी पेंट। सिंथेटिक फर्नीचर डिस्टेंपर हर तरह के पेंट्स के लिए टेक मी पेंट। आज ही रابطہ करें 8017293479 कोलकाता। लेडीज ड्रेस के बहुत सारे ऑप्शंस हो सकते हैं, लेकिन जेंट्स ड्रेस का एक ही ठिकाना है, इंडियन टेक्सटाइल। इंडियन टेक्सटाइल जहां मर्दों के लिए शर्ट, टी शर्ट, फॉर्मल शर्ट पैंट, जीन्स, ट्राउजर और शादी ब्याह के लिए ब्लेजर एंड सूट्स मुनासिब कीमत पर दस्तयाब हैं। तो देर किस बात की है, आज ही आए इंडियन टेक्सटाइल, MG रोड, बस्ती बाजार, आसनसोल। शहर के बीचों बीच एक आसियाने का ख्वाब कौन नहीं देखता। आसनसोल में कोहिनूर अपार्टमेंट आपके इस ख्वाब को हकीकत में बदल सकता है। कोहिनूर अपार्टमेंट आपके लिए लाया है मुनासिब कीमत पर मनपसंद फ्लैट, जहां लिफ्ट, पानी, 24 घंटे सिक्योरिटी, CCTV कैमरों की निगरानी और पार्किंग की सहूलियत मौजूद हैं। तो देर किस बात की है, आज ही बुक कराएं कोहिनूर अपार्टमेंट, चमन तालाब, आसनसोल। वीवो, ओप्पो, जियोनी, सैमसंग, नोकिया, एप्पल जैसे ब्रांडेड नॉन ब्रांडेड एंड्रॉइड मोबाइल या आईफोन लेनी है तो आज ही आए SK इंफोकॉम में। SK इंफोकॉम, नाम सबसे ज्यादा, दाम सबसे कम, साथ ही है फाइनेंस फैसिलिटी। इसके अलावा यहाँ पुराने फोन एक्सचेंज कर नए फोन खरीदे बिल्कुल वाजिब दरों पर। ध्यान रहे, हमारे यहाँ सर्विस की फैसिलिटी भी उपलब्ध है। तो इतनी सारी सुविधा जब एक ही इंफोकॉम में हो तो कहीं और क्यों जाना, आज ही आना SK इंफोकॉम, सरकारी मान्यता प्राप्त विश्वसनीय प्रतिष्ठान। SK इंफोकॉम, अ कंप्लीट मोबाइल शोरूम, MC रोड, इतवारी मोड़, रानीगंज। ब्रेक के बाद स्वागत है। मरीज कोटा ग्रामवासी पानी की समस्या को लेकर आमरण अनशन पर बैठ गए। इन लोगों की माने तो 17 दिनों से इस ग्राम में जल की समस्या व्याप्त है और जन स्वास्थ्य कार्यकारी विभाग की ओर से एकपुरा और मरीज कोटा ग्राम में पाइप बिछाकर जल की समस्या दूर की गई थी, किंतु एकपुरा के आदिवासी द्वारा बाधाएं दिए जाने के कारण इन लोगों को जल समस्या हो रही। সব লোক এসে বলে না, এই কলটা আমরা করতে দেবো না, এটা আনলিগেল। কিন্তু যেখানে পিএইচি এবং কাউন্সিলর বর্তমান সেখানে আনলিগেল হয় কি করে, সেটা আমরা গোটা গ্রাম মিলে যাই এবং সেখানে আবার ওরা আমাদেরকে মারধর করে, কাউন্সিলরকে গালাগালি মারামারি করে সবকিছু হাঁটিয়ে দেয়। এই যে 17 দিন জল পেলেন না, প্রশাসনের ভূমিকা কি, মন্ত্রী থেকে, নেতা থেকে কে কি করেছে? আমরা সবাইকে জানিয়েছি, মন্ত্রী বলুন, প্রশাসন বলুন, আমাদের 3 গাড়ি জল পাঠাচ্ছে, 3 গাড়ি জলে আমাদের হচ্ছে না, অসম্ভব নয়। কি করবেন এখন? এখন আমাদের জলের দাবিতে যাতে জল সুস্থ হয়ে পায় ওই লাইনটি পুনরায় যেমন আমরা জল পাই সেই আমরা চেষ্টা করছি, যদি না হয় তো বিগত আমরা আবার অনুষ্ঠানে বসবো। আমাদের জল মোটামুটি আগের থেকে আমাদের আসছিল বুঝলেন, 71 সাল থেকে, 71-72 সাল থেকে বরাবর জল আমরা পেয়েছি, বরাবর পেয়েছি। এখন ওরা বলছে আনলিগেল পয়েন্ট, ওরাই বলছে। আমরা সব গিয়েছিলাম একদিন, সব ব্লক পুরো গ্রামটা মিলে মোটামুটি প্রায় 7-8 লোক আমরা গিয়েছিলাম, যার পর আমরা কুড়ুখোঁজ করছিল, সব করছিলাম, এক গালা সব চলে এলে গ্রাম থেকে। ওরা আমাদের প্রতিবাদ করে, বা আমাদের কাউন্সিলর ছিলেন, কাউন্সিলরকে ঢেকা ঢেকলি করে বুঝলেন, এই এখানে কেন এলো, এটা পঞ্চায়েত এরিয়া, পঞ্চায়েত থেকে আমরা 100% জল দেব না, নানারকম মানে যা ইচ্ছা তাই ভাষা খুব খারাপ এরকম রাজনীতি করছে। আর তারপরে ওরা দেখছে আমরা আবার কিছুদিন পর দিয়ে বলি, যদি দেয় আমার পঞ্চদশে ডেকেছিলো, পঞ্চদশে গিয়েছিলো আমাদের বিধান পদ্মায় ছিলেন, আমাদের কাউন্সিলর গিয়েছিলো, মানে ওরা বলেছে আর কি যেতে, আমাদেরকে আমাদের গ্রাম থেকে গিয়েছিলো অনেকে, যে পঞ্চায়েতে বলেছে না, তখন ওরা মাইকিং করেছে, মাইকিং করে বলছে তুই হাঁটু,
পুরো মাইকে করে দিয়েছে ওরা না। এই 17 দিন ধরে যে জল পাচ্ছেন না, প্রশাসনের ভূমিকা কি? প্রশাসনের ভূমিকা প্রশাসন বলছে দেখছি চেষ্টা করছি। এই প্রশাসন দেখছি কখন দেখবে বলুন 17 দিন জল আর জল আসেনি, তারপর তিন ট্যাঙ্কার জল দেয়। এবারে এবার কোন পুকুর নেই, আমাদের পুকুরগুলো প্রায় ভর্তি হয়ে গেছে, ভরে গেছে মাটি দিয়ে। এক নম্বর, দু নম্বর হচ্ছে যে যা তিন ট্যাঙ্কার জল দেয় তাতে যা পরিমাণে জল দেয়, মানে ওর তো কল সিস্টেম না, পাইপ সিস্টেম, হয়তো এক কলসি জল নিচ্ছে তো দু কলসি পড়ছে নিচে। আমার এই ওয়ার্ডের কাউন্সিলর তিনি পৌঁছন এবং তাদের উপরে তারা বর্বরোচিত আক্রমণ তৈরি করে এবং পঞ্চায়েত প্রধান বা সদস্যদের বাড়ি পর্যন্ত আক্রমণ হয়। এরই পরিপ্রেক্ষিতে আমরা আজকের এই অনশন, যে জল একটা ইমার্জেন্সি সাবজেক্ট এইভাবে বন্ধ করা যায় না। ডিএম, এসডিও, বিডিও, প্রশাসন লেভেলে পুলিশ কর্তারা প্রত্যেকে জানেন 17 দিন এই এক গরম, এই দাবদাহ, তার মধ্যে 17 দিন এই অঞ্চলের মানুষ পানীয় জল বঞ্চিত। কর্পোরেশন কিছু জল পাঠাচ্ছেন সেটা পর্যাপ্ত নয়, আপনারা গেলে বুঝতে পারবেন যে 4 ট্যাঙ্কার 3 ট্যাঙ্কার জল আর 10,000 বাসিন্দা, 1 গ্লাস করে সারাদিন ভাগে পড়বে জল, সেই নিয়ে একটা বিরাট সমস্যা তৈরি হয়েছে। আমরা আমাদের যিনি এখানের বিধায়ক এবং মন্ত্রী তাকেও জানিয়েছি এবং জানানোর পরে উনিও আশ্বস্ত দিয়েছেন যে ইমিডিয়েট কিছু হবে। কিন্তু আমরা যে প্রশাসনের ঢিলেমি, যে যারা আজকে এই আক্রমণ করলো নির্বাচিত প্রতিনিধিদের, যারা আক্রমণ করলো আমাদের কাউন্সিলরকে, তাদেরকে গ্রেপ্তার করা হোক অবিলম্বে, এবং যদি ইমিডিয়েট আমাদের এই পানীয় জলের ব্যবস্থা না হয় তাহলে আজকে আমরা অনশনে রয়েছি, আমি তো রয়েছি, যদি আমার কিছু হয় আমার পরবর্তীকালে এখানের যারা যুব সমাজ আছে তারা এখানে আসবে এবং আমরা বৃহত্তর আন্দোলন অনির্দিষ্টকালের জন্য আমরা ন্যাশনাল হাইওয়ে বন্ধ করব। যে বিষয়টা দাবিতে আপনারা আন্দোলন করছেন, অনশন করছেন, এটা কিন্তু মন্ত্রী মলয় ঘটকের দপ্তর। হ্যাঁ, এটা মানুষ কিভাবে নেবে এই বার্তা? এই দপ্তর মলয় ঘটকের, আমরা তার কাছে বার্তা পৌঁছেছি, এই ঘটনা হয়েছে, সরকার সরকারের মতো কাজ করবে, কিন্তু আমি দল, আমি মানুষের জন্য কাজ করব এবং আমার বার্তাটা সরকারের কাছে যাবে, সরকার সেই বার্তাটা ইমপ্লিমেন্ট করবে। উনি, আমি বলছি, উনি হয়তো এই বিষয়টা পুরোপুরি খবর ওনার কাছে নেই, যে এইখানে 3 ট্যাঙ্কার জল এটা পর্যাপ্ত নয়, একটা গ্রামেই বাকি 2টো গ্রামে জল কম হয়ে যাচ্ছে। আমিও আজকে বার্তা একটা ওনাকে পৌঁছে দিতে চাই যে এটা পর্যাপ্ত নয়, যে পরিমাণ জলের প্রয়োজন, একটা ঘরে মিনিমাম সারাদিনে গরমকালে 300-400 লিটার জলের প্রয়োজন হয় একটা ফ্যামিলিতে, সেখানে 3 ট্যাঙ্কার জলে 10,000 এখানে মানুষ আছে, 3,000-এর ওপর ভোটার আছে, অ্যাভাব 10,000, সেখানে জলটা কম আমাদের মনে হচ্ছে। খবর আসানসোল হিন্দি স্পন্সার্ড বাই এসকে ইনফোকম। কোহিনূর অ্যাপার্টমেন্ট সে পাঁচের কি ভিন্ন কোন খবর কো জানার কে রোজানা দেখনা না ভুলিয়ে খবর আসানসোল কাল ঠিক ইসি সময় ইসি চ্যানেল পর। তব তক কে লিয়ে হামে দিজিয়ে ইজাজত, নমস্কার।